এক যুবক একদিন কাইন্দা দিচ্ছে, বলছে হুজুর কোনদিন মনটা চায় 12 ঘন্টা ডিউটি করে আইসা কেউ নাই, এক গ্লাস পানি আগায় নিজের পানিটাও নিজে। বিদেশটা এমন না? সে কি আর বলে? বাড়িওয়ালাদেরকে তো বুঝতে দেয় না, মা কানবে, বউ কানবে, অভাব চিন্তা করবে, এই জন্য বলে না। এটাই তো সন্তানের